দশম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের অনলাইন মেসেঞ্জার ক্লাসের পরিপূরক ক্লাস হিসেবে আজকে আমি কানেক্টরস এর উপর একটি ক্লাস নিচ্ছি। তো কানেক্টরস এর এই ক্লাসটি তোমরা অতি গুরুত্ব সহকারে দেখবে। আমাদের দেখো কানেক্টরস এর প্রথমে কি লেখা থাকবে যে ফিল ইন দ্য গ্যাপস উইথ দ্য সুইটেবল কানেক্টরস, অর্থাৎ উপযুক্ত কানেক্টর গুলো দ্বারা শূন্যস্থান পূরণ করো। দেখো প্রথমেই আমরা কি করব, এই যে প্যাসেজটি দেওয়া থাকবে এটি বাংলা অনুবাদ করব, হ্যাঁ, এবং পাশাপাশি আমাদের কোথায় কোন কানেক্টরসটি বসবে সেটা আমরা বসিয়ে দেব। তাহলে আমরা স্টার্ট করি। দেখো টিচিং ইজ সাচ আ প্রফেশন, এখানে যেটা লক্ষ্য করা হচ্ছে শিক্ষকতা এমন একটি পেশা ড্যাশ হেল্পস টু বিল্ড আ নেশন, যেটা সাহায্য করে টু বিল্ড আ নেশন, একটি জাতি গড়তে। তাহলে দেখো এখানে আমরা নির্দ্বিধায় বুঝতেছি যে কথাটা আসতেছে, তাহলে যে এর ইংরেজি শব্দ হচ্ছে দ্যাট। তাহলে আমরা কি লিখবো এখানে, দ্যাট টিচিং ইজ সাচ আ প্রফেশন দ্যাট হেল্পস টু বিল্ড আ নেশন, শিক্ষকতা এমন একটি পেশা যেটা একটা জাতি গড়তে সাহায্য করে। এরপর আসো যে আ টিচার ইজ ড্যাশ, একজন শিক্ষক হচ্ছে কি ড্যাশ, এখানে কি লিখবো, তাহলে আমরা আরেকটু পড়ে দেখি কি লেখা যায়, ড্যাশ আ গাইড ড্যাশ আ পায়োনিয়ার। তাহলে আমাদের যখন দুটি নাউন পরপর বসেছে আ গাইড এন্ড আ পায়োনিয়ার, তাহলে এখানে আমরা বোথ ডট ডট এন্ড এর ব্যবহারটি করব। তাহলে আ টিচার ইজ বোথ আ গাইড এন্ড আ পায়োনিয়ার। তাহলে দেখো বাংলা অর্থটা কি দাঁড়াচ্ছে, একজন শিক্ষক হচ্ছে একজন উপদেষ্টা এবং একজন প্রবর্তক উভয়ই, অর্থাৎ একজন শিক্ষক একজন উপদেষ্টা এবং প্রবর্তক এ দুটোই। তাহলে আমরা এখানে বি নাম্বারে এসে যে আনসারটি লিখবো সেটি হচ্ছে বোধ, আর সি নাম্বারে যে আনসারটি লিখবো সেটি হচ্ছে এন্ড। এরপর দেখো he has to dedicate to this noble profession, অর্থাৎ he has to dedicate to this noble profession in order to guide the nation। তাহলে কি বলছে দেখো যে he has to dedicate, তাকে উৎসর্গ করতে হবে to this noble profession, এই মহৎ পেশায়, in order to guide the nation, জাতিকে পথ দেখানোর উদ্দেশ্যে। এরপরে আমরা পড়ি ড্যাশ he is called an architect of a new society। তাহলে আমরা এখানে কি লিখতে পারি, সো তাই he is called, তাকে বলা হয় an architect of a new society, একটি নতুন সমাজ গড়ার কারিগর। তাহলে আমরা দুই নম্বরে কি লিখবো, সো। অবশ্যই এসটা বড় হাতের দেবো, কারণ হচ্ছে আমাদের যেহেতু বাক্যের শুরু অর্থাৎ সেন্টেন্স শুরুতে প্রথমে আমরা যে ওয়ার্ডটি লিখি সেই ওয়ার্ডের প্রথম লেটারটি অবশ্যই ক্যাপিটাল লেটারে লিখতে হয়। তাহলে এস ও, সো। এরপর দেখো ড্যাশ হি নেগলেক্টস হিজ ডিউটিস, সোশ্যাল ডিসিপ্লিন উইল ব্রেক ডাউন। তাহলে এখানে আমাদের ইফ বসবে, যে যদি কি করে সে neglects his duties, if he neglects his duties, যদি সে তার কর্তব্যে অবহেলা করে, কমা, তাহলে সোশ্যাল ডিসিপ্লিন উইল ব্রেক ডাউন, সামাজিক শৃঙ্খলা ভঙ্গ হবে। হ্যাঁ, তাহলে আমরা এখানে নির্দ্বিধায় কি লিখতে পারতেছি, ইফ লিখতে, অবশ্যই রাইটে ক্যাপিটাল লেটারে হবে। তাহলে এখানে লক্ষ্য করো, আমরা আবার একটু পড়ি, টিচিং ইজ such a profession that helps to build a nation. A teacher is both a guide and a pioneer. He has to dedicate to this noble profession in order to guide the nation. So he is called an architect of a new society. If he neglects his duties, social discipline will break down. দেখো আমরা সেন্টেন্স কানেক্টরস এর ক্ষেত্রে শুধু সেন্টেন্স গুলোকে কানেক্ট করা হয়,
কিন্তু এখানে ডিফারেন্ট, অর্থাৎ কানেক্টরস এর যে আরো কতগুলো রুলস আছে সেই রুলস গুলো এখানে আমরা অ্যাপ্লাই করেছি। এখানে মূল বিষয়টা হচ্ছে যে আমরা মাঝে মধ্যে দেখা যায় যে একটি কানেক্টরস এর জায়গায় অন্য একটি বুঝতে পারে যেটা ওর সিমিলার মিনিং মিন করবে। হ্যাঁ, তো তোমরা কানেক্টরস করার সময় খুবই সতর্কতার সাথে বিষয়টি বাংলা বুঝে তারপর করার চেষ্টা করবে। তো আশা করি তোমরা ক্লাসটি বুঝতে পেরেছো। এরপরে আমি আরো নতুন ক্লাস নিয়ে আসবো তোমাদের মাঝে। এবং তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।